Redmi Note 30 Pro Plus এই মোবাইল ফোনটি অলরেডি বাংলাদেশ বাজারে আনঅফিসিয়াল ভাবে চলে এসেছে এবং এই মোবাইল ফোনটি বাংলাদেশ বাজারে আনঅফিসিয়াল মার্কেটে কত টাকা দাম ধরা হয়েছে এবং এই মোবাইল ফোনটির ভেতরে আমরা কি পাচ্ছি A to Z ডিটেইলস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে যদি ফোনটির বক্স কন্টেন্ট দিয়ে শুরু করতে যাই তাহলে আপনারা ফোনটির বক্সের ভিতরে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত মোবাইল ফোনটি, একটি সিম ইজেক্টর পিন, একটি ব্যাক কভার, ইউএসবি টাইপ সি কেবল এবং 120 ওয়াটের একটি চার্জার। এবং ফোনটির ডিজাইন নিয়ে কথা বলতে গেলে এই মোবাইল ফোনটির ব্যাক সাইডে লেদার ফিনিশ ব্যবহার করা হয়েছে এবং ফোনটির ফ্রেমে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। এবং বন্ধুরা আপনারা এই মোবাইল ফোনটির ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন যে লেদার ফিনিশ দেওয়ার ফলে মোবাইল ফোনটি দেখতে কতটা সুন্দর লাগছে। এবং বন্ধুরা এই ফোনটির ক্যামেরা কাটাউটের জায়গায় দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারে এই জায়গাতে ডিজাইন করা আছে, যে ডিজাইনটি দেখতে আমার কাছে পার্সোনালি দুর্দান্ত লেগেছে। তো আসলে এই মোবাইল ফোনটির ডিজাইনটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মোবাইল ফোনটির ব্যাক সাইডে এবং ফ্রন্টের দুই জায়গাতেই একটু কার্ভের মতন ডিজাইন রয়েছে, তার জন্য মোবাইল ফোনটি হাতে ধরেও একটু কমফর্ট ফিল করা যায়। এই মোবাইল ফোনটির যদি থিকনেস নিয়ে কথা বলতে যাই তাহলে এই মোবাইল ফোনটির থিকনেস হলো 8.9 mm এবং ফোনটির ওয়েট হলো 204 গ্রাম। তো ওভারঅল বলতে গেলে ফোনটির তুলনামূলক একটু মোটা এবং আমার কাছে একটু ভারী মনে হয়েছে। এই মোবাইল ফোনটি বর্তমানে 4টি কালারে পাওয়া যাচ্ছে, যে 4টি কালার আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই মোবাইল ফোনটিতে রয়েছে IP68 এর রেটিং, যেটা হলো ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, যার ফলে এই মোবাইল ফোনটি আপনারা আপ টু 1.5 মিটার পানির গভীরে 30 মিনিট পর্যন্ত যদি চুবিয়ে রাখেন তবুও এই মোবাইল ফোনটির কোনো ধরনের সমস্যা হবে না। এই মোবাইল ফোনটি যদি পোর্টস এবং বাটন নিয়ে কথা বলতে চাই তাহলে এই মোবাইল ফোনটিতে 3.5 mm জ্যাক এই বিষয়টি দেওয়া হয়নি, তারা ইচ্ছা করলে এই বিষয়টি দিতে পারত, শুধুমাত্র এই 3.5 mm জ্যাক ছাড়া এই মোবাইল ফোনটিতে প্রয়োজনীয় সকল পোর্টস এবং বাটনই দেওয়া রয়েছে। এবং এই মোবাইল ফোনটিতে একটি আয়ার ব্লাস্টার এবং সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এই বিষয়টিও এই মোবাইল ফোনটিতে আপনারা পেয়ে যাবেন। আর বন্ধুরা এই মোবাইল ফোনটিতে আপনারা ডুয়েল ন্যানো সিম ব্যবহার করতে পারবেন। আর এই মোবাইল ফোনটিতে আপনারা কোনো প্রকারের SD কার্ড অথবা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না। মোবাইল ফোনটি যদি ডিসপ্লে পার্টে চলে আসে তাহলে এই মোবাইল ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চির একটি OLED ফুল HD প্লাস 120 হার্টজের ডিসপ্লে, যার রেজলিউশন হলো 1220 × 2712 পিক্সেল, যার PPI ডেনসিটি হলো 446 এবং ফোনটিতে রয়েছে 1800 নিটস পিক ব্রাইটনেস, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটি ইনডোরে ব্যবহার করার সময় কোনো ধরনের তো সমস্যা পাবেনই না। এছাড়া আপনারা এই মোবাইল ফোনটি আউটডোরে অথবা ডিরেক্ট সানলাইটেও যদি ব্যবহার করেন তবু আপনারা এই মোবাইল ফোনটি ব্রাইটনেস জনিত কোনো ধরনের ইস্যু দেখতে পাবেন না। আর এই মোবাইল ফোনটির ডিসপ্লেতে ডলবি ভিশন এবং HDR10+ এর সাপোর্ট রয়েছে, যার ফলে আপনারা ইউটিউবে HD+ এর ভিডিও দেখতে পারবেন। এছাড়া যদি আপনারা নেটফ্লিক্সে ভিডিও দেখেন তবুও আপনারা হাই কোয়ালিটির ভিডিও দেখতে পারবেন। এছাড়াও বন্ধুরা এই মোবাইল ফোনটির ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিল্লা গ্লাস ভিক্টোস এর প্রোটেকশন। দেন বন্ধুরা ফোনটির যদি পারফরমেন্স নিয়ে কথা বলতে চাই তাহলে এই মোবাইল ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7200, যেটা হলো আল্ট্রা এবং এই চিপসেট 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর বন্ধুরা এই মোবাইল ফোনটির আন্তর্জাতিক স্কেল প্রায় 7 লাখের উপরে এই জায়গাতে চলে যায়, যার ফলে এই মোবাইল ফোনটির পারফরমেন্স এই জায়গাতে আপনারা দুর্দান্ত পাবেন। এবং এই মোবাইল ফোনটি দিয়ে আপনারা গেমিং করেও এই জায়গাতে দুর্দান্ত পারফরমেন্স পাবেন। এছাড়া এই মোবাইল ফোনটি দিয়ে আপনারা মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্সও দুর্দান্ত পাবেন। এবং বন্ধুরা এই মোবাইল ফোনটিতে রয়েছে MIUI 14, যেটা হলো বেসড অন Android 13 এবং এই মোবাইল ফোনটি বেশ কয়েকটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটি হলো 12256GB, আরেকটি হলো 12512GB, আরেকটি হলো 16512GB এবং এই মোবাইল ফোনটির স্টোরেজ টাইপ হলো UFS 3.1, যেটা বেশ দুর্দান্ত এবং ফাস্ট। তাছাড়া বন্ধুরা এই মোবাইল ফোনটিতে রয়েছে 5000 mAh এর ব্যাটারি, তার সাথে রয়েছে 120 ওয়াটের চার্জিং সাপোর্ট, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটি এই চার্জার দিয়ে 100% চার্জ করে নিতে পারবেন অ্যারাউন্ড 19 মিনিটের ভেতরে, এটা কোম্পানি ক্লেম করছে। দেন যদি বন্ধুরা আমরা এই ফোনটির ক্যামেরা বাজে চলে আসি তাহলে এই ফোনটির মেইন ক্যামেরাতে রয়েছে 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, তার সাথে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা, তার সাথে রয়েছে 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো ক্যামেরা। এবং এই ফোনটির ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K এবং 30 fps এ ভিডিও শুটিং করা যাবে। এবং এই ফোনটির সেলফি ক্যামেরাতে রয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যে সেলফি ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p এবং 60 fps এ ভিডিও শুটিং করতে পারবেন। এবং বন্ধুরা আপনারা এই ফোনটির ভিডিও শুটিং এর সময় স্টেবিলাইজেশন এই ফিচারটি পেয়ে যাবেন, যার ফলে আপনারা এই ফোনটিতে যখন ভিডিও শুটিং করবেন তখন একটি বেটার রেজাল্ট পাবেন। এছাড়াও এই ফোনটির যে ফটো কোয়ালিটি গুলো রয়েছে সেটা আমার কাছে বাজেট অনুযায়ী এটাতে দুর্দান্ত লেগেছে। তো আপনারা নিজেই আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে এই ফোনটিতে কেমন ধরনের ছবি ওঠে, বা আপনারা স্যাম্পল গুলো দেখে একটি আন্দাজ করে নিতে পারবেন যে আপনারা এই ফোনটিতে কেমন ধরনের ছবি কোয়ালিটি পাবেন। তো বন্ধুরা সর্বশেষে আমরা এই ফোনটির সকল বিষয়গুলো জেনে নিলাম। এবং ফোনটির সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে চাই তাহলে বন্ধুরা এই মোবাইল ফোনটিতে রয়েছে স্টিরিও স্পিকার, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটির সাউন্ড কোয়ালিটিও এই জায়গাতে দুর্দান্ত বা এই জায়গাতে বেটার পাবেন। এছাড়া ফোনটিতে কানেক্টিভিটি নিয়ে কথা বলতে চাই তাহলে এই ফোনটিতে ওয়াইফাই, ব্লুটুথ 5.3, NFC সকল বিষয়গুলো সাপোর্ট থাকলেও এই মোবাইল ফোনটিতে কোনো প্রকারের FM রেডিও আপনারা সাপোর্ট পাবেন না।
দেন বন্ধুরা সর্বশেষে এই মোবাইল ফোনটি বর্তমানে বাংলাদেশ বাজারে আনঅফিসিয়াল ভাবে পাওয়া যাচ্ছে এবং এই মোবাইল ফোনটির আনঅফিসিয়াল মার্কেটে অ্যারাউন্ড ৩৯,০০০ টাকার আশেপাশে বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে। তো আপনারা যেটা সকলেই জানেন যে আনঅফিসিয়াল ভাবে যখন কোনো মোবাইল ফোন লঞ্চ হয় তখন প্রথম দিকে সেই মোবাইল ফোনটির দাম তুলনামূলক একটু বেশি থাকে এবং পরবর্তীতে গিয়ে সেই মোবাইল ফোনটির দাম কমে যায়। তো আপনারা যারা এই মোবাইল ফোনটি নিতে যাচ্ছেন তাহলে আমার একটি সাজেশন থাকবে যে আপনারা কয়েকদিন থেমে কিনুন, পরবর্তীতে গিয়ে আপনারা এই মোবাইল ফোনটি অনেকটাই কমে পাবেন। এবং বন্ধুরা বাংলাদেশ বাজারে যে আনঅফিসিয়াল ভাবে যে মোবাইল ফোনটি পাওয়া যাচ্ছে এটি হলো চাইনিজ ভেরিয়েন্ট, যার ফলে আপনারা এই মোবাইল ফোনটিতে প্লে স্টোর পাবেন না। তো আপনারা ইচ্ছা করলে এর ব্রাউজার থেকে প্লে স্টোরটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। দেন আপনারা প্লে স্টোর থেকে আপনাদের প্রয়োজনীয় সকল অ্যাপসগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। আর বন্ধুরা এই মোবাইল ফোনটির সফটওয়্যার সেকশনে অনেকগুলো ব্লোটওয়্যার অ্যাপ রয়েছে বা অনেকগুলো চাইনিজ অ্যাপ রয়েছে যেগুলো আপনাদের অনেকেরই এই সকল অ্যাপগুলো কাজে লাগবে না। আপনারা যদি এই মোবাইল ফোনটি কিনেন প্রথমত আপনারা এই সকল যে চাইনিজ অ্যাপগুলো রয়েছে সে সকল আপনারা আনইনস্টল করে নেবেন। তাহলে আপনারা এই মোবাইল ফোনটি একদম ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা সর্বশেষে এই মোবাইল ফোনটি আপনাদেরকে কেমন লাগলো এবং এই বাজেটের মধ্যে কি এই মোবাইল ফোনটি আপনারা কিনতে চাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুরা প্রতিনিয়ত এরকম টেক রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।